নমস্কার, আমার নাম দেবশ্রী চক্রবর্তী, আর আজ আমি রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কবিতা বলতে চলেছি, যার নাম হলো চলন্ত কলিকাতা। ইটের টোপর মাথায় পড়া শহর কলিকাতা, অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা, ফাল্গুনে বয় বসন্ত বায়, না দেয় তারে নাড়া, বৈশাখেতে ঝড়ের দিনে ভিত রহে তার খাড়া, শীতের হাওয়ায় থামগুলোতে একটু না দেয় কাঁপন, শীত বসন্ত সমান ভাবে করে ঋতু যাপন, অনেক দিনের কথা হলো স্বপ্নে দেখেছি নু, হঠাৎ যেন চেঁচিয়ে উঠে বললে আমায় বিনু, চেয়ে দেখো ছুটে দেখি চৌকিখানা ছেড়ে, কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর ছেড়ে, উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে, আকাশ যেন সবার হয় চড়েছে তার কাঁধে, রাস্তা গলি যাচ্ছে চলি অজগরের দল, ট্রাম গাড়ি তার পিঠে চেপে করছে টলোমল। Without fear and the head is held high, where knowledge is free, for the world cannot be broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever-widening thought and action. Into the heaven of freedom, my father, let my country awake. মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়, তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদের মাঝখানে লোভি যেন ঠাই, তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটায়, হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল পাগলা হাওয়ার বাদল দিয়ে
হাঁটতে শিখছে না এই ঘোর বন মাঝে গলাতে পাশে মন কেন বৎস শোন তাহা শোন আমি বিনা পান তোরে এসেছি শিখাতে গান তোর গানে গড়ে যাবে সহস্র পাষাণ প্রাণ যে রাগিন শুনে তোর গলেছে কঠোর মন সে রাগিনী তোরই কণ্ঠে বাজিবে রে My hopes rose rise and methought my evil days were at an end. I stood there waiting for alms to be given and asked, scattered on all sides of dust. দেখি সংসার থেমে গেল আমার কাছে এসে মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বুনু মাঝে মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বুনু মাঝে মধুর